মাজা বই যাচ্ছে তোমার তুই কেন থামি হ্যাঁ হ্যাঁ তুই আমি খাই তাকে আর ভাই ভিতর ভিতর লাও এ তোদের পখারে পড়ে গেল ডুব খাবো এখানে থাক এখানে থাক রাজনীতি তো দিতে কোনখানে বসছি আমটা কালামো খালি মাসি আমো দে টানে দুটা দে এটা এটা আসলা দে দে না হ্যাঁ দে না আরে শালা বারে খেলা বুঝি করে মাছটা বাড়া গেছে জাল বুঝি করে দিয়েছে হ্যালো টেক জালে জালে কাট বাতাছে চাল কই দেখ আমি কি করব দাও মাছ একটা উঠে না সব মাছ চলে গেল রাজন বন্ধ দে না না কতগুলো হই নালে এখানে আরে তো চলে একটা মাছ সব চলে গেল মাছ এখনো বাপ্পা শাক ধরে দিলি এবং গুড় কম গুড় কাটে ফেলে করে মাছ উঠতেছে না জায়গা মতো নাকি ফেল না এ বসে কই কোন ওই যে আমার তেল দিলি কি আল্লাহ তোর ধরে রাখো ধরে রাখ রং আসি আগে ধরেছিস দাদা পুরি পাই করে একটা মাছ দিদা খাস না সেই যাতে রাতে নেই এই ফেললে কোন মুড়ি ধরেছে আমি কি করব তাহলে আরে পাগলেরা যে এখানে ধরেছে এখানে যে এটা এই ভাগ তাহলে এক দিতে হবে হ্যাঁ এবার উঠছে এই ধরে রাখ তুই উপরে যা হ্যাঁ এবার ধরে রাখ তুই উপরে যা উপরে ধরে দিচ্ছি তুমি কাটো ছেড়ে দিবি রাজন উপরে যা তারা পাশে ধরবো তারা ধরবো জি ফড়াই মাছটা একটা তো বড় বড় বাটি? মাছ হ্যাঁ আরে সঙ্গে রেডি রেডি ভালো একটা ধরো গাছ রেডি তো এই দে তেল খা ধর আরে ধরো সব একটা চাই বড় বড়টা ধরি দে রাজন দা ধরে যা তুমি বড় আমি তুমি বড় আলম ফাটেলে এই বড় মাছ একটা কথা এই জালে ঘুরে তুলে নিয়েছে যায় সারা যা ভিড় আসলে দেখো কি বলো দেখো তো বালতি দুটা গাও হয়ে দেখি তো গাও হয়ে যাচ্ছিলি ওরে মা কি হাতে